नाजरीन आप देख रहे हैं द लोकल जर्नलिस्ट। गुज़िश्ता सोमवार शाम के 6 बजे वार्ड नंबर 138 में बरतल्ला रेल लाइन के मोड़ पर अभिषेक बनर्जी के सालगिरह के मौके पर वी लव अभिषेक बनर्जी साइन बोर्ड का इनॉग्रेशन काउंसलर वार्ड नंबर 138 की फरीदा परवीन के हाथों अमल में आया। आइए देखते हैं झलकियाँ। नाजरीन आप देख रहे हैं द लोकल जर्नलिस्ट और इस वक्त द लोकल जर्नलिस्ट की टीम आ पहुंची है वार्ड नंबर 138 में, जहां की काउंसलर है फरीदा परवीन साहिबा। और इन्होंने आज एक इतिहास रच दिया है, एक नई तारीख, एक नई हिस्ट्री क्रिएट की है। मध्य पुरुष कॉन्स्टिट्यूंसी में ये पहली बार ये तारीख बना है कि मेरे जानी पीछे देख रहे हैं आप, वी लव अभिषेक बैनर्जी। आपको एक चीज़ मैं बताता चलूँ, चूँकि अभिषेक बैनर्जी जनरल सेक्रेटरी है ऑल इंडिया तृणमूल कांग्रेस के, आज उनका जन्मदिन है। और काउंसलर की यह कोशिश कि हमारे नेता जो हैं इतना काम करते हैं हम लोगों के लिए, तो उनके लिए कुछ एक सौगात होनी चाहिए, एक तोहफा होना चाहिए। तो आज देख रहे हैं आप वी लव अभिषेक बैनर्जी वार्ड नंबर 138 में। और आइए बात करेंगे फरीदा परवीन साहिबा से। मैम कैसा लग रहा है आज ऐसे मौके पर, चूँकि दादा की आज जो है सालगिरह भी है। प्रथमे अपने धन्यवाद जाना, आज के नेता আমাদের যুব সমাজের আইকন, আমাদের সাংসদ প্রিয় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার জন্মদিন, আজ একটা বিশেষ দিন আমাদের জন্য। তো আমাদের ওয়ার্ডের কর্মীবৃন্দরা খুব এক্সাইটেড, দিদি কি করা যায়, কি উপহার দাদাকে দেয়া যায়। দাদা সারা বছর সারা দিন আমাদের জন্য চিন্তা করে চলেছেন, আমাদের কনস্টিটিউন্সি তথা রাজ্যের জন্য চিন্তা ভাবনা করে রেখেছেন কি দেয়া যায়। তো দাদার মতো একটা মানসিকতার মানুষকে মানে উপহার দেওয়ার সাহস দুঃসাহসিকতা আমাদের নেই। তো আমরা আমাদের 138 নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দদের পক্ষ থেকে কাউন্সিলর আমি হয়ে আমি এই উপহারটা দাদার জন্য পেশ করলাম, দিলাম আপনাদের সংবাদ মাধ্যমকে এটা জানানোর জন্য। অনেক ধন্যবাদ। ম্যাম মেরা এক সওয়াল হোগা ফরিদা পারভীন সাহেব, আপ কাউন্সিলর বননে কে বাদ জিস তরহ সে দেখা যা রহা হ্যায় কি 2021 से सीएम মমতা ব্যানার্জি आई, उसके बाद काउंसलर इलेक्शन आया और एक चुनौती रहा है, और जिस तरह से सीएम মমতা ব্যানার্জি काम कर रही हैं पूरे बंगाल में, क्या महसूस कर रही हैं आप? देखिए माने जो हमारा नेत्री মমতা বন্দ্যোপাধ্যায় है उसका जैसा कोई नहीं होगी। अगर आप बंगाल की बात कर सकते हो, बंगाल का तथा भारतवर्ष में पूरा देश में पूरा दुनिया में ऐसा सीएम नहीं रह चुके हैं रहेंगे। और अगर अगले दिन में ऐसा सीएम हर किसी के बस में नहीं है, हमारे खूब लाख भालो हमारा सौभाग्य जो हमारे राज्य सीएम हमारे दीदी মমতা বন্দ্যোপাধ্যায়। देखा गया है कि जिस तरह से सीएम মমতা ব্যানার্জি काम कर रही हैं, और अभी से उनके बैनर्जी उनके भतीजे हैं, लेकिन चूंकि यहाँ पर रिलेशन को अलग देखा जाता है, बीजेपी वाली बोलती है, लेकिन अभी से भतीजा की हैसियत से नहीं बल्कि कार्यकर्ता की हैसियत से टीएमसी का काम कर रही है, इस बारे में फरीदा परवीन क्या बोलेगी? এটা সম্পূর্ণ যাদের কুৎসা করা অভ্যাস তারা কুৎসা করে, তারা উন্নয়ন নিয়ে কথা বলে না। যাদের কুৎসা করার মানে দায়িত্ব নিয়ে তারা সকালে ঘুম থেকে ওঠে, কুৎসা করার নিয়ত নিয়েই ওঠে, তারাই এই সমস্ত কথা বলবে। কখনো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এই ধরনের মানে ফ্যামিলি যে এটার কথা বলছেন, কখনো যেন রাজনীতির মধ্যে এই সম্পর্কটাকে আনে না, আনবেনও না। এটা করে অন্য বিরোধী পার্টির যারা কুলাঙ্গার অধিকারী আছে, সেই অধিকারী পরিবাররা এটা করে। এটা কখনো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছ থেকে আমরা আশা করি ওনারা করবেন না এরকম কাজ। अभी देखा गया है कि अभिषेक बनर्जी बाहर से आँख का ऑपरेशन करके आए हैं, तो उनके लिए बेस्ट विशेष क्या देगी फरीदा परवीन? बेस्ट विशेष तो हेल्थ को लेकर उनार जे चोखेर जे कंडिशन छिलो खूब ही खराब छिलो, आमादे सकलेर दोआते सकलेर आशीर्वाद उपरवाला उनार संगे आछेन, उनी ऑपरेशन करेछेन चोखेर सक्सेसफुल होयेछेन। आमादे टाइगर के कखनो दमिये रखा जाबे ना, ताके कखनो असुस्थ उपरवाला राखबेन ना, आमादेर जोन्नो ओनाके सुस्थ होये आसतेई होयेछेन, उनी आमादेर जोन्नो अनेक काज करबेन, उनी सुस्थ आछेन, उपरवालार काछे दोआ करी हजार हजार बछर आजके जन्मदिने ओनार आयु बाड़ुक। एक चीज देखा गया मैडम, जिस तरह से মমতা ব্যানার্জি हेल्थ के ऊपर काम कर रही है कोविड से लेकर टिल नाउ, जब से गवर्नमेंट उनकी बनी है, और अभी दोबारा सरकार चल रहा है, और दोबारा सरकार में दो चीज़ इजाफा हुआ जो कि विडो पेंशन था,
विडो पेंशन तो मिल रहा है, लेकिन विडो पेंशन वालों को भी लक्ष्मी भंडार स्कीम का बेनिफिट दिया जाएगा, तो इस बारे में आप क्या कहेंगे? এটা দিদি করতে পারে, আমি আগেও বলেছি এখনও বলছি, এই ধরনের প্রকল্প নিয়ে চিন্তা ভাবনা শুধু দিদিই করতে পারে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে, আমাদের মা করতে পারে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের মতো নয়। তারা রাজ্যবাসীর কথা চিন্তা না করে তারা ধর্ম নিয়ে ভেদাভেদ, কুৎসা নিয়ে ভেদাভেদ, কোথায় মানে মানুষের কথা ভাবছে? আপনারা বলুন তো, আপনারা তো সংবাদ মাধ্যমকে মানে আপনাদের কাছে একটা, আপনারা তো সবাইকে প্রশ্ন করেন, কিন্তু আমি আপনাদের প্রশ্ন করছি, কোন সিএম সারা রাত সারা দিন তার না তার কোনো নিজস্ব সংসার আছে, না তার কোনো রকম কোনো স্বার্থ আছে, সে সারা দিন রাত রাজ্যবাসীর কথা ভেবে চলেছে, কোনটা করলে রাজ্যবাসী ভালো থাকবে, কোনটা করলে আমরা ভালো থাকবো, কোনটা করলে সকল রাজ্যবাসী সুখে শান্তিতে থাকবে, তারা সে বিধবা বলুন আর সে বিধবা ভাতা বলুন, যে কোনো ভাতা, এতগুলো প্রকল্প কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম চিন্তা করেছে বলুন তো? আপনারা বলুন, আপনারা তো সংবাদ মাধ্যম, আপনাদের কাছে আমি কোশ্চেনটা ছুড়ে দিলাম, আপনারা উত্তর দিন আমাকে। 2016 মে দেখা গিয়া কি কলকাতা মে এক ব্রিজ গিরা থা জিসমে মোদি জি বলে থে, এক ভিডিও ভাইরাল হো রাহা হ্যায়, ये मोरबी गुजरात में जो इंसिडेंट हुआ है, जो पुल ब्रिज गिर गया, इट इज़ एक्ट ऑफ गॉड, इट नॉट इट इज़ एक्ट ऑफ फ्रॉड। और अभी देखा गया है कि वो वीडियो वायरल हो रहा है, जबकि ममता बनर्जी कोई क्रिटिसाइज नहीं की, वो बोली है कि हम इंसानियत पे पॉलिटिक्स नहीं करेंगे। क्या कहना चाहिए फरीदा परवीन? আবার আপনাদের বলছি, এটা আমাদের দিদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, এটা কুলাঙ্গার মোদির সরকার বলতে পারেন না। যে ব্রিজ আমাদের রাজ্যে 2016 সালে ভেঙে পড়েছিল সেটা উপরাল্লার এতে হয়েছিল, একটা দুর্ঘটনা। আর আজকে যেটা গুজরাটে যেটা হয়েছে মোরবিতে, ওটাও একটা উপরালার দুর্ঘটনা বলতে পারে, এটা উপরালা করেছে। এতে কোনো রাজনীতি নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মুখ খোলেননি, উনি বলেননি, এটা জাস্ট একটা দুর্ঘটনা, এটা নিয়ে রাজনীতি খেলা আমাদের নেত্রী খেলেননি, বলেননি কথা। আর এই শিক্ষা আমাদেরও দিয়েছে, আমরা কখনো রাজনীতি নিয়ে এই ধরনের দুর্ঘটনা নিয়ে রাজনীতি আমরা করতে চাই না। দেখা যা রা কি আভি দিদি কুছ দিন পহলে গই হ্যায় গভর্নর মগরবী বঙ্গাল ওয়েস্ট বেঙ্গল গভর্নর কে ভাই কে বার্থডে পর चेन्नई गई हैं, जहां स्टालिन से भी मिली हैं, स्टालिन ने वेलकम किया। क्या लग रहा है 2024 के इलेक्शन को लेकर तैयारी कर रही है सीएम ममता बनर्जी? দেখে 2024-এর জন্য তৈরি তো আগেও আমরা ছিলাম, এখনও আমরা আছি, ভবিষ্যতে আমরা থাকবো, কিন্তু কিছু কিছু মানে গাদ্দার আছে তাদের জন্য হয়ে উঠছে না, তো ইনশাআল্লাহ আল্লাহ রাজি থাকলে 2024 আমরা খেলে নেব। দেখা যা রা কি মমতা ব্যানার্জি জিস তরহ সে পুরে হিন্দুস্তান কো ইউনাইট কর রহি হ্যায় আর বিজেপি কে খিলাফ এক সেকুলার পার্টি বানানা চাহ রহি হ্যায়, কিতনা পার্সেন্ট লগ রা হ্যায় কি সিএম কামিয়াব হোগি মমতা ব্যানার্জি সবকো একজুট করনে মে? সিএম একজুট করনে মে কামিয়াব হোগি এ তো হাম নেই বাতা সকতে, এ আমি বলতে পারবো না, কিন্তু এই কথাটা বলতে পারবো, যারা কুৎসা করছে, যারা পার্টি ভাঙানোর চেষ্টা, তারা উন্নয়নের লড়াই লড়ুক না, উন্নয়নের লড়াই লড়ুক। আমাদের দল কি করছে মানুষের পাশে থেকে, কি ধরনের উন্নয়ন করছে? আর যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, একটা কুলাঙ্গার অধিকারী আছে আমাদের রাজ্যে, একটা কুলাঙ্গার অধিকারী আছে, তার কাজ সকাল থেকে রাত পর্যন্ত কি করে সরকারের কুটিনাটি বার করবে, কি করে সরকারের বিরুদ্ধে কাজ করবে, লজ্জা করে না? আজকে তো হাইকোর্টে জুতো খেয়েছে, জুতো খেয়েছে, হাইকোর্টে জুতো খেয়ে চলে গেছে কুলাঙ্গার অধিকারী, নিজের ঘরেতে চলে গেছে। সিএম মমতা ব্যানার্জি নে ইয়ে ভি কাহা হ্যায় কি জিস তরহ সে গুজরাত মে পুল টুটা হ্যায় আর 150 সে জ্যাদা লোক মারে গয়ে হ্যায়, জিসমে বচ্চো কি তাদাদ ভি বহুত জ্যাদা হ্যায়, और वहाँ ईडी और सीबीआई नहीं जा रही, बंगाल में ईडी और सीबीआई आ रही है, उस पर फरीदा परवीन क्या बोलना चाहिए? দেখুন, এটা তো আপনারা জানেন, আপনারা মানে সংবাদ মাধ্যমরা খুব ভালো রকম জানেন, এটা জাস্ট মানে পরিকল্পনাভাবে আমাদের কে ভয় দেখানো হচ্ছে। তো শুধু তো আমরা নেই, আমাদের পুরো রাজ্যবাসী আছে, আমাদের পুরো 10 কোটি লোক আমাদের সঙ্গে আছে, তারা দেখছে, কই আর রাজ্য তো এরকম হয় না, আমাদের রাজ্যে কেন করছে? উন্নয়ন তো চোখে দেখতে পাচ্ছে না, তারা দেখছে অন্য অন্য জিনিসগুলো, সেই জন্য তারা করছে। আই ডোন্ট কেয়ার, আমরা কোনো কেয়ার করি না, আমরা 24-এ দেখে নেব। এক লাস্ট সওয়াল ম্যাডাম, কে অপোজিশন বল রা হ্যায় শুভেন্দু অধিকারী জিসকে লিডার হ্যায় বতা রহে হ্যায়, দেখা যা রা হ্যায় কই এক রিপোর্টস আই হ্যায় কি দিসম্বর মে সরকার গির জায়েগি, কি ইতনা আসান হ্যায় সরকার গির জায়েগি, কি লাগ রা হ্যায় আপকো? আমি আপনাকে একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, ওনাকে মেন্টাল হাসপাতালে দেওয়া দরকার, যদি না চেনে আমাদেরকে বলে দেবেন, আমরা মেন্টাল হাসপাতালে দিয়ে দেবো। একটা কথা আমি আপনাদের সংবাদ মাধ্যমকে জিজ্ঞেস করছি, উপরওয়ালা যেটা করে সেটা আমরা কেউ জানি না কাল সকালে কি হবে, কিন্তু মানুষ যদি কোনো কিছু অন্যায় করে, কোনো ক্রাইম করে, সেটা বলে দেওয়া যাবে। আপনি যদি ক্রাইম করেন আপনি বলে দিতে পারেন কালকে আপনি কী ক্রাইম করেন। ও একটা ক্রিমিনাল, একটা দুশ্চরিত্রা, একটা অসভ্য ইতর বরবার আমাদের রাজ্যে বাস করছে, ও বলে দেবে যে ডিসেম্বরে কী হবে, নভেম্বরে কী হবে, লজ্জা করে না? জুতো দিয়ে পেটাবো ওকে, মেটিয়া বুড়ি আসলে ওকে জুতো দিয়ে পার, ও কোনো খাবার নামে এফআইআর, লজ্জা করে না? ডিসেম্বরে সরকার ফেলবে ওর পুরো মানে ওর পুরো ফ্যামিলিকে আমি ও ইয়ে করে দেবো। বাজে একটা বাজে নেতা, কুলাঙ্গার অধিকারী, আমাদের রাজ্যের জন্য একটা কুলাঙ্গার নেতা, ওই নেতা যতক্ষণ না বিজেপি ওদেরকে ওকে নিয়ে রেখেছে, তো বিজেপিও একদিন বুঝতে পারবে কত বড় বিশ্বাসঘাতক কুলাঙ্গার নেতা ও। আমি দেখা যা রা ম্যাডাম, অভিষেক ব্যানার্জি হিমাচল প্রদেশ ভি জানে ওয়ালে হ্যায়,
तो क्या लग रहा है वहाँ जा रहे हैं, क्या प्लानिंग हो सकती है, क्या सोच हो सकती है, ताकि वहाँ भी टीएमसी की पार्टी को खड़ा करने की कोशिश की जा रही हो? देखुन देखुन एटा तो माने आशार कोनो शेष नहीं, आशा तो मानुष रखते ही पारे। एबारे सक्सेस तो उपरवाला करबेन, आमरा कर्मीराओ सेइभाबे काज करे जाच्छे। निश्चय उनी भेबेछेन किछु निये कथा भेबेई करेछेन, तबे पुरो राज्य तथा पुरो देशे একদিন আপনারা দেখে নেবেন, আপনারা সংবাদ মাধ্যমরা থাকবেন, আমরা যদি বেঁচে থাকি আমরাও থাকবো, দেখবো একদিন পুরো দেশে কিন্তু দিদি কথা বলবে। লাস্ট কথা আমি বলে দিলাম আপনাদের সংবাদ মাধ্যমে। वार्ड नंबर 138 के लोगों को आज अभिषेक बनर्जी का जन्मदिन है, क्या पैगाम देना चाहेंगी फरीदा परवीन? এই পায়গাম দিতে চাইবো আমাদের দাদা, সকলের প্রিয় দাদা, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাকে আমরা সকলেই ভালোবাসি, স্নেহ করি, সম্মান করি। আর সামনে যে লোকসভা ভোট আছে, পঞ্চায়েত ভোট আমাদের দায়িত্ব দেয়া যদি হয় আমরা নিশ্চয়ই যাব, কিন্তু সামনে যে লোকসভা ভোট আছে ইনশাআল্লাহ আমাদের কনস্টিটিউয়েন্সির মধ্যে আমাদের ওয়ার্ড 1 নম্বর আমরা ইলেকশন ভোট দিয়ে আমরা ওনাকে মানে পুরস্কৃত করব। বাংলাকে লোককে অমন শান্তি কে লিয়ে কি পয়গাম দেনা চাইবেন? বাংলার লোকেদের আমি এইটুকুনি বলতে চাই যে আপনারা উন্নয়নের দিকে থাকুন। উন্নয়ন কোথায় হচ্ছে সেটা দেখুন, কোনো রকম বিজেপির খপরে পা দেবেন না, দিলে কিন্তু রাজ্যটাকে গুজরাট হতে গিয়ে কেউ কিন্তু আটকাতে পারবে না। গুজরাটও ধ্বংস হয়েছিল ঠিক এই ধরনের প্রলাপে পা দিয়ে। আজকে যদি বাংলার লোকেরা বোঝে, জানে, নিশ্চয়ই বাংলার লোকেরা জানেন, তারা তার জন্য তো 2021 দিদিকে এত বড় উপহার দিলেন, কতগুলো সিট দিয়েছেন আপনারা বলুন না, আবার দেবে 2024 দেখিয়ে দেবে, 2024 দেখিয়ে দেবে যে কোনো রকম দল বিভেদ কারা যারা করে, ধর্ম নিয়ে যারা দাঙ্গা বাঁধায়, যারা সাম্প্রদায়িক দল, যারা মানুষের উন্নয়নকে চোখে দেখতে পারে না, মানুষের কষ্টের পাশে দাঁড়ায় না, তাদের পাশে মানুষ নেই, থাকবে না, 2024 মানুষ এটা দেখিয়ে দেবে। तो नाजरीन आप देख रहे हैं द लोकल जर्नलिस्ट की ग्राउंड जीरो रिपोर्ट, एक्सक्लूसिव रिपोर्ट। हमारे बीच मौजूद हैं मोहतरमा फरीदा परवीन साहिबा, जो कि वार्ड नंबर 139 की काउंसलर हैं, और ये हरदिल अज़ीज़ काउंसलर हैं यहाँ के वार्ड के लोगों के लिए, जो हमेशा अपने वार्ड के लोगों के लिए कोशिश करती रहती हैं कि यहाँ के लोगों को किसी तरह का परेशानी ना हो। और चूँकि मैं बताता चलूँ आपको, आज अभिषेक बनर्जी का जन्मदिन है, सालगिरह है, और ऐसे मौके पर वार्ड नंबर 138 के लोगों को उपहार, एक तोहफा, वी लव अभिषेक बनर्जी दिया गया है यहाँ पर। और देखिए ये कितना शानदार खूबसूरत लग रहा है। और मैडम का ये भी कहना है कि हम अपने वार्ड के लोगों के लिए जिस कोशिश से यहाँ के वार्ड के लोगों ने उनको जिताया है, उनके काम को पूरा करने की कोशिश करेंगे। आप बने रहें द लोकल जर्नलिस्ट के साथ, बहुत बहुत शुक्रिया। स्किन ग्लोव्स इन टू वेज, ए यूजिंग फिल्टर्स और बी वाटर। बहामास, फील द फ्रेशनेस ऑफ वाटर ऑल ओवर अगेन। अब मोबाइल एक्सेसरीज को लेकर नहीं होगी कोई भी ट्रबल, क्योंकि UNI की हर प्रोडक्ट है बिल्कुल अफोर्डेबल। खरीदिए मोबाइल फोन कवर्स, नेक बैंड्स, ब्लूटूथ स्पीकर्स, चार्जर्स और पावर बैंक जैसी ढेर सारी एक्सेसरीज सिर्फ और सिर्फ UNI की। UNI, बॉर्न टू विन, इंडिया की ब्रांड इंडिया के लिए। बहुत अच्छा लगता है जब कोई परेशानी लेकर खुशियाँ बांटे, उसी तरीके से आया है अक्की कंप्यूटर्स, आपके पुराने लैपटॉप या कंप्यूटर को लेकर के। वी कैन गिव यू द फ्रेश वन, और यू कैन बाय द सेकेंड हैंड बजट फ्रेंडली कंप्यूटर्स फ्रॉम अक्की कंप्यूटर्स, जहां आपको सिर्फ लैपटॉप या यूज कंप्यूटर्स ही नहीं, उनके पार्ट्स और बहुत सारे वैरायटीज भी मिलेंगे। प्लीज विजिट अक्की कंप्यूटर्स एज़ सून।